কেউ ঠান্ডা জ্বরে, আবার কেউ বা আক্রান্ত সর্দি কাশিতে। এমন সমস্যা এখন রাজধানী সহ সারা দেশের ঘরে ঘরে। এসব লক্ষণ দেখা দিলেই কোভিড টেস্ট করানোর পাশাপাশি ডাক্তারের পরামর্শ নেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। দেশে গত কয়েকদিন ধরে একদিকে যেমন বাড়ছে করোনা সংক্রমণ, অন্যদিকে বাড়ছে ডেঙ্গু, জ্বর, সর্দি, কাশি, গলা ও শরীর ব্যথা সহ ভাইরাসজনিত নানা ধরনের রোগ। শিশু থেকে বৃদ্ধ সবাই আক্রান্ত হচ্ছে এসব রোগে। একই সঙ্গে হাসপাতালেও বাড়ছে রোগীদের চাপ। এক্ষেত্রে উদাসীন না হওয়ার পরামর্শ দিয়ে বিশেষজ্ঞরা বলছেন, জ্বর, সর্দি, কাশির মতো লক্ষণ দেখা দিলেই করাতে হবে কোভিড পরীক্ষা। অনেকে আসলে এই ফ্লু মনে করে টেস্টটা করে না, কিন্তু সবারই টেস্ট করা উচিত। তাহলেই আসলে এটা বোঝা যাবে যে এটা কোন ধরনের ইনফ্লুয়েঞ্জা না কোভিডের যে কারণে হচ্ছে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে টেস্ট করলে কোভিড-19 পাওয়া যাচ্ছে। সেই কারণে আমরা বলবো সবাইকে দ্রুত টেস্ট করতে হবে। দেখুন, সাম্প্রতিক সময় আমরা যে প্রচুর সর্দি কাশির রোগী দেখছি, ঠান্ডার রোগী দেখছি, এগুলো কিন্তু মূলত করোনা পেশেন্ট। এটা নিয়ে এখন আসলে আর কারো মনে কোনো সন্দেহ থাকার কোনো অবকাশ নেই। কোভিডের যে নতুন ভ্যারিয়েন্টটি সংক্রমণ করছে, ওমিক্রনের 4-5 ভ্যারিয়েন্ট, সাব ভ্যারিয়েন্টটি, এটি ডেল্টার চেয়ে অনেক বেশি সংক্রমণ করার সক্ষমতা রাখে। আগের ঢেউগুলোর তুলনায় এবার উপসর্গ মৃদু হলেও অবহেলা করলে বিপুল সংখ্যক মানুষ করোনায় আক্রান্ত হতে পারে বলে জানান তারা। আমাদের একটু সচেতন হতে হবে। আমরা খুব বেশি উদাসীন হয়ে গেছি, আমরা ধরে নিয়েছি এটি সাধারণ সর্দি কাশি। মনে রাখতে হবে যে সাধারণ সর্দি কাশি নয়, এবং এটাও মনে রাখতে হবে সাধারণ সর্দি কাশিতেও কিন্তু প্রচুর মানুষ মারা যায় যদি এরকমভাবে রোগটা ছড়িয়ে পড়ে। যে সমস্ত মৃত্যু সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু বয়স্ক পেশেন্ট এবং কমোরবিড পেশেন্ট এবং অনেকেই টিকা নেয় না, তাদের বেলায় বেশি হচ্ছে। সুতরাং সেই ঝুঁকি বিবেচনা করেই সবাইকে টেস্টটাও করতে হবে, এবং যখনই উপসর্গ দেখা দেবে তখনই চিকিৎসকদের শরণাপন্ন হতে হবে, এবং ভ্যাকসিন অবশ্যই সবাইকে নিতে হবে। হাসপাতাল, ডাক্তার, নার্স, চিকিৎসক সহ সব প্রস্তুত থাকলেও স্বাস্থ্যবিধি মেনে চলার বিকল্প নেই বলে মনে করেন বিশেষজ্ঞরা। কাউসার আহমেদ, এশিয়ান টেলিভিশন, ঢাকা।